দর্শক আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল shamimandanivlogs। দর্শক আজ চলে এসেছি রংপুর থেকে 18 কিলোমিটার দূরে লাহিড়িহাট একটি প্রজেক্টে পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক সুন্দর একটি প্রজেক্ট, এখানে অনেক ডিম উৎপাদন হয় এবং অনেক মুরগি এখানে প্রোডাকশন করা হয়। ফার্মটা আমি দেখার জন্য চলে আসছি। তা ভিতরের শেডের মধ্যে যাওয়া নিষেধ, তাই বাইসাইডটা ভিডিও করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বাবা, ডিম আর ডিম। তো কত হাজার ডিম আছে এখানে? 5 লাখ। পাঁচ লক্ষ ডিম এখানে রয়েছে। ভাই তাড়াতাড়ি নে, ভাত খাওয়া এই যে উপাস থেকে আমার ম্যানেজার বলছে 1 লাখ মাদারি দিবি, 1 লাখ মাদারি মাদারিতে নাম্বার লাগবে না কোথায় কি এসে হইলো ভাই মাদারি দেব মাথায় গান না করতে হবে। নতুন ট্যাঙ্কি দেবো কত বোঝেন না আমার তো আর কিছু নেই। দেবেন নতুন দেবেন। এই সেটটা দেখাচ্ছি আপনাদেরকে। কনস্ট্রাকশনের কাজ চলছে। পোল্ট্রি ফার্মটা রংপুর জেলায় অবস্থিত, লাহিড়িহাটে। এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি।
অনেক উপর থেকে ভিডিওটার শট নেওয়া, জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য। বিশাল এরিয়া জুড়ে পোলট্রি ফার্মটা। আর যতদূর চোখ যায় আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, জমি, আবাদি জমি। কেউ ভুট্টা গাড়ছে, কেউ আলু গাড়ছে, কেউ তামাক চাষ হচ্ছে। পাশে একটি আমরা বাগান দেখতে পাচ্ছি দর্শক। বিশাল শেড। দর্শক, এটা হলো প্রজেক্টের পিছন সাইডটা, আপনাদেরকে দেখাচ্ছি। লোকেশনটা অনেক সুন্দর। আরো দেখতে পাবেন। কেমন আছো ভাইয়া?